চিকেন পকোড়া তৈরি করব, তার জন্য হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে। আর লাগছে আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা আর 2 টুকরো লেবু। এবার সব মশলা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর চাট মশলার গুঁড়ো দিয়ে সামান্য লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ বেসন আর 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। লেবুর রসটা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিট পরে ঢাকাটা খুলে এবার গ্যাস ওভেনে ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পরে একটা একটা করে পকোড়া দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে তুলে নেব। যে নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রাখবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমার ভিডিওগুলো লাইক এবং শেয়ার করার জন্য অনুরোধ রইল। লাল লাল করে তুলে নিলাম। চিকেন পকোড়া কিন্তু একদম রেডি।